আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুরাস ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আর একবার ফুড চ্যালেঞ্জ নিয়ে। আর আজকে আস্ত মুরগি, তারপর কোয়েল পাখির ডিম, বেগুন ভাজা, সালাদ, আর এক্সট্রা ঝোল আর কোক। সাথে আছে আমাদের ছোট ভাই রাব্বি। আজকে ওর সাথে চ্যালেঞ্জ করব, দেখি কে জিতে আজকে। ওর সাথে পারবো কিনা সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর দেখতে দেখতে আমাদের চ্যানেলটাকে একটা লাইক, কমেন্টস, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করা যাক। হ্যাঁ, আমার লাইফের প্রথম চ্যালেঞ্জ, আমি জানি না কি করতে পারবো। তাহলে শুরু করা যাক। হ্যাঁ, বিসমিল্লাহ। মজা হয়েছে। আমি তো ঝোল দিয়ে শুরু করলাম, ঝোল দিয়ে মনে হচ্ছে ভালো হয়েছে। ভালো হয়েছে রান্না। কি ঝাল লাগতেছে?
ভালো খেতে হবে। হ্যাঁ আজকে শেষ। কে শেষ? আমি চাওয়া হয়েছিল। মুরগি বাকি মনে নেই। অনেকক্ষণ টাইম সারাদিন প্রচুর কাজ করতে হয়েছে। কেমন চাষ শেষ। মনে হয় পারলাম আমি আজকে ঢুকে গেছিলাম ঢুকে না বসতে পারবি। হার মানলাম আজকে। আজকে আমি হচ্ছে সারাদিন অনেক কাজ করতে পার্লারে, তো সবকিছু মিলায় আজকে টায়ার্ড আর পাচ্ছি না। ইয়েস আমি জিতে গেছি। মিট করছো? তো আজকের চ্যালেঞ্জ এখানে শেষ করলাম। আমি হার মেনে গেছি, উইনার আর হচ্ছে লুজার। আজকের পানিশমেন্ট হচ্ছে আমার। তো দেখা যাক, পানিশমেন্ট নিয়ে আসতেছি একটু শেষ করার পর। না আমি ভাবছিলাম আজকে আপু জিতবে, আমি ভয় ভয় ছিলাম যে আমি হেরে যাব, আমার জন্য কি পানিশমেন্ট ওয়েট করতেছে, কিন্তু আসলে কোইন্সিডেন্টলি আমি জিতে গেছি। যদিও আমার অল্প একটু বাকি ছিল, কিন্তু তার আগে আপু হার মেনে গেছে। ঠিক আছে, পরিষ্কার করে আসি। তো পানিশমেন্ট নেওয়ার জন্য আমি চলে আসলাম। এতদিন সবাইকে শুধু দিছি, আজকে হচ্ছে আমি নিব।
এখন কি দিচ্ছে আমাকে সেটাই হচ্ছে দেখার বিষয়, কি দিচ্ছে। আমি শুনেছি আপনি এর আগের চ্যালেঞ্জগুলো যারা হেরেছে তাদেরকে ডাল দিয়েছিলেন, নিম পাতা আর না, ডাল ডাল দেওয়া হয় নাই। আচ্ছা, ডাল দেন নাই, নিম চা পাতা, পাতা, চা নিম পাতা, পাতা। কাঁচা চা পাতা। এখন হচ্ছে তিনটা জিনিসের একটা মিশ্রণ। এই যে চা পাতা, ডাল আর নিম পাতা, এটা একটা মিক্স আইটেম করা হয়েছে। এই মিক্স আইটেমটা খাইতে হবে, এটা হচ্ছে পানিশমেন্ট। চা পাতা, ডাল আর নিমের পাতা, এটা হচ্ছে মিক্সড পানিশমেন্ট। নিম পাতা, নিম পাতা, ডাল, চা পাতা, তিনটা মিক্সড করে। ওকে, কি করতে হবে এটা? এখন কিভাবে খাবো? হাত দিয়ে খেয়ে ফেলেন। হাতে এই যে এইভাবে মিক্স তো, তাই না? হ্যাঁ, তাহলে হাতে নেন। আচ্ছা ঠিক আছে, পান সুপারি আর চুন। হ্যাঁ, খাই ফেলি। কিন্তু শুধু ডাল নিছেন নাকি? সব নিছি, সব মিক্সড। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে চ্যালেঞ্জ এক্সেপ্টেড। অনেক মজা। গিলতে গেলে কি হয় জানি না, কিন্তু এখন না, কিন্তু আপনার গিলতে হবে তো, সাইডে লুকিয়ে রাখা যাবে না। ফালে দিলে চলবে না, গিলতে হবে। চাবাই ফালে দিই, চাবাইলেই তো অনেকটা স্বাদ নেওয়া যায়, তাই না? ভিউয়ার্স আপনারা বলেন চাবাইলেই তো সব স্বাদ নেওয়া যায়। গিলতে হবে, গিললে তো। এর আগে যারা আলু খাইছে, মূলা খাইছে, ফুলকপি, সবাই তো চাবাই চাবাই গিলে ফেলছে। পানি খাওয়া যাবে? পানি, পানি খাওয়া, কোক খাওয়া যেতে পারে। আচ্ছা, আমার ভাই ভালো। কিন্তু পেপসির তো প্রমোশন হয়ে যাচ্ছে ফ্রিতে। শেষ শেষ। শেষ ভালোই লাগছে, শুধু যখন গিলতে গেছি তখন একটু কষ্ট হয়েছে। এছাড়া চাবাইতে ভালোই লাগছে, অতটা খারাপ লাগে না। ওষুধি পাতা তো ভালোই হয়েছে, খাওয়ার হজম হয়ে যাবে। তো আমাদের চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা হচ্ছে কমেন্টসে জানিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভাইয়া যেন বেশি বেশি আসে তার জন্য আপনারা একটু বেশি করে কমেন্টস করে দিবেন। আপনারা বেশি করে কমেন্টস করে ভাইয়াকে আবার নিয়ে আসবো আমাদের চ্যালেঞ্জে। তো আজকের চ্যালেঞ্জ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।